শিশুর শ্বাসকষ্ট একটি জটিল রোগ। সাধারণত সর্দি জ্বর হলে শিশুরা এই সমস্যায় ভুগে থাকে। আবার শীতকালে অনেক শিশুর শ্বাস নিতে কষ্ট হয়। ফুসফুসে ভাইরাল ইনফেকশন হলে শ্বাসকষ্ট হয়। ভাইরাস ফুসফুসের সারফেস লাইনিং নষ্ট করে দেওয়ায় মিউকুলাস ইমিউনিটি কমে যায়। এতে করে ব্যাকটেরিয়ার গ্রোথ হওয়ার আশঙ্কা বেড়ে যায়। ফুসফুসের এই ভাইরাল ইনফেকশন এবং ব্যাকটেরিয়ার গ্রোথ থেকেই হতে পারে নিউমোনিয়া। শিশুদের বেশি নিউমোনিয়া হওয়ার প্রবণতা থাকে, কারণ বাচ্চাদের ডিফেন্স মেকানিজম বড়দের তুলনায় দুর্বল হয়ে থাকে। তার উপর শিশুরা স্কুলে অনেক বাচ্চাদের সঙ্গে মিশে, মাঠে খেলাধুলা করে, তাই তাদের অস্বাস্থ্যকর পরিবেশের কাছাকাছি আসার আশঙ্কাও বেশি। শিশুর শ্বাসকষ্টের লক্ষণ ও প্রতিকার নিয়ে অনলাইন বাংলা নিউজকে পরামর্শ দিয়েছেন ডক্টর তানজিরা আল মিজান। কীভাবে বুঝবেন আপনার শিশুর শ্বাসকষ্ট হচ্ছে? ঘন ঘন শ্বাস নেবে এবং শ্বাস নেওয়ার হার বেড়ে যাবে। শ্বাসের সঙ্গে কোনো আওয়াজ হলে, শ্বাস নেওয়ার সময় পেট ভেতরে ঢুকে গেলে, বুকে ব্যথা হলে, ঘন ঘন শুকনো কাশি হলে, অতিরিক্ত খিটখিটে মেজাজ হয়ে গেলে, বেশ কয়েকদিন টানা জ্বর থাকলে, ঘুম ঘুম ভাব, এগুলোর সঙ্গে যদি কাঁপন দিয়ে জ্বর এবং নাকের মাথা ঠোঁটের চারপাশে নীল হয়ে যায়, তাহলে অবহেলা না করে চটজলদি একজন শিশু বিশেষজ্ঞের শরণাপন্ন হতে হবে। শিশুর শ্বাসকষ্টের প্রতিকার ও প্রতিরোধ কিভাবে করবেন? পরিবারে কারো অ্যাজমার হিস্ট্রি না থাকলেও প্রথম থেকেই কিছু প্রতিরোধ ব্যবস্থা নিতে পারলে ভালো হয়। জন্মের পর থেকে 6 মাস পর্যন্ত বাচ্চাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করানো অতি জরুরি। এতে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। ভ্যাকসিনেশন, সবগুলো ভ্যাকসিন যেন সঠিকভাবে সঠিক সময় অবশ্যই দেওয়া হয় সেদিকে খুব গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। বাচ্চার ঘর যেন হয় আলো বাতাসে ভরপুর। প্রতিদিন বাচ্চা যেন রোদে কিছু সময় হলেও থাকতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। সূর্যরশ্মি থেকে আমাদের শরীরে যে ভিটামিন তৈরি হয় তাও আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাচ্চাদের নিউট্রিশনাল ব্যালেন্স জরুরি। পর্যাপ্ত পানি ও খাবার নিশ্চিত করতে হবে। বাসার কাজে সাহায্যের জন্য যারা আছেন তাদের দিকেও খেয়াল রাখতে হবে। তাদেরও প্রপার হাইজিন মেনটেন করতে হবে। স্কুল থেকে এবং বিকেলে খেলাধুলা করে বাচ্চারা বাসায় ফিরে তাদের ঘামে ভেজা জামা কাপড় পাল্টে দিয়ে হাত মুখ ধোয়ানোর অভ্যাস করতে হবে। বাইরে যাওয়ার সময় এবং ঘুমানোর সময় বাচ্চাদের শরীরে পর্যাপ্ত শীতের কাপড় যেন থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এতে করে রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকাংশেই কমে যাবে। প্রিয় দর্শক, অনলাইন বাংলা নিউজের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং নতুন নতুন খবর পেতে আপডেট জানতে যুক্ত থাকুন আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে।